কেমন আছো? আশা করছি ভালো আছো। বিউটি অ্যান্ড ন্যাচারাল মেকওভারে আপনাদের স্বাগত। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি হেয়ার ক্রিম্পার কিভাবে নিজেরা বাড়িতে করতে পারবেন। ঠিক আছে, তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করে। আমি এটা প্লাগে সেট করে নিয়েছি। এখানে এভাবে সাইডে বটম আছে, তো আপনারা এখানে প্রেস করে এটাকে অন করে নেবেন। 180 দেখাচ্ছে, 180 ডিগ্রি সেলসিয়াসে আপনার এটা রাখবেন। এটা 180 ডিগ্রি থাকলে আপনাদের হেয়ারে কোনো রকম কোনো ক্ষতি হবে না। ঠিক আছে, তো এটা একটু গরম হয়ে যাক। তো ততক্ষণে আমরা হেয়ারটাকে ভাগ করে নিই। প্রথমে আপনারা হেয়ারটাকে দুদিকে ভাগ করে নেবেন। ঠিক আছে, এরকম করে দুদিকে পাটিং করে নেবেন। পাটিং করে নিলে আপনাদের সুবিধা হয়। এরকম করে দুদিকে পাটিং করে নেবেন। আর পিছনে যে হেয়ারটা রয়েছে সেটাকে একটা ক্লিপ বা কিছু দিয়ে আটকে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হয়। নাহলে বারবার ক্রিম্পার করার সময় সাইডে চুলগুলো চলে আসে। ঠিক আছে, তো চলো দেখা যাক। পিছনের হেয়ারটা এরকমভাবে ক্লিপ দিয়ে আটকে নিচ্ছি, আর সাইডের হেয়ারটাকে পুরো এক পাশে এরকমভাবে করে নিতে হবে। ঠিক আছে, সাইডের হেয়ারটা এরকম করে নেবে। পাতলা করে একটা লেয়ার নিয়ে, এইভাবে পাতলা করে একটা লেয়ার নিয়ে, এই যে আমার ক্রিম্পার গরম হয়ে গেছে, রেডি। তো আমি এটাকে এইভাবে কানের পাশে দিয়ে এরকম করে হালকা করে প্রেস করে করে এরকমভাবে করতে হবে। ঠিক আছে, এটা খুব ভালো একটা হেয়ার ক্রিম্পার, খুব সহজেই ক্রিম্পিং হয়ে যায়, আর একটা হেয়ারের পুরো একটা বাউন্সি ভাব চলে আসে। তো এই কারণে আপনারা যে কোনো হেয়ারস্টাইল খুব সহজেই করে নিতে পারেন। ঠিক আছে, তো এই যে এরকমভাবে পুরো হেয়ারটাকে ধরে আমি আরেকবার করে নিচ্ছি। যদি দুবার করে প্রেস করে করা হয় তো হেয়ারে ভালো করে বাউন্সি ভাব আসে। হ্যাঁ, এইভাবে করে নেবেন। আবার আমি একটা সাইড থেকে এরকম করে লেয়ার নেব। এরকম করে একটা সাইড থেকে লেয়ার নিতে হবে। এই চিকেনগুলো হলে আরও সুবিধা হয়। দেখ, চুলটা ভালো করে আঁচড়ে নেবেন এইভাবে। চুলি আমার হেয়ারটা খুব কাল, সেজন্য ভিডিওটা বানাতেও অসুবিধা হচ্ছে। এই যে এভাবে এরকম করে ক্রিম্পার করবেন। হ্যাঁ, আপনারা আইকনিকের প্রফেশনাল ক্রিম্পার না নিলেও আইকনিকের যে ছোট ক্রিম্পারগুলো হয় না, সেগুলোও বাড়িতে ব্যবহার করার পক্ষে খুবই সুবিধা হয়, সেগুলোও নিতে পারেন। তো আমি যেহেতু একটা পার্লারে কাজ করি, আর এমনিতেও বাড়িতে যদি কেউ বলে, অনেকে আসতে পারে না পার্লারে, তো বাড়িতে যেয়ে তাদের মেকওভার করতে হয়, সেই জন্য আমি বড় ক্রিম্পারটাই পারচেস করেছি। আপনারা চাইলে ছোট ক্রিম্পারটাও নিতে পারেন আইকনিকের। হ্যাঁ, তো এইভাবে আপনারা পাতলা পাতলা লেয়ার ধরে এইভাবে চুলটাতে এরকম করে পুরো হেয়ারটা করে এইভাবে ক্রিম্পারটা করবেন। হালকা হালকা প্রেস করে। যদি খুব আরও বেশি বাউন্স ভাব চান, তবে এটাকে আরেকবার এরকম করে করলে আরও বেশি করে বাউন্সি ভাবটা আসবে। হ্যাঁ, আপনাদের সুবিধা মতো আপনারা আপনাদের হেয়ার যেমন বুঝবেন সেরকমভাবে করবেন। আমি আপনাকে সবটাই বলে দিচ্ছি আপনাদের। ঠিক আছে, দেখুন কত ভালোভাবে ক্রিম্পার হচ্ছে। আর চুলটা আমার এদিকে হেয়ারটা দেখুন, এদিকে হেয়ারে কত বেশি হেয়ার, কিন্তু এদিকে অল্প হেয়ারে একটা বাউন্সি ভাব চলে এসেছে, তাই না? তো দেখুন আমার হেয়ারটার দুদিকেই আমি ক্রিম্পার পুরো করে নিয়েছি। পুরো লুকটাই চেঞ্জ লাগছে, তাই না? পুরো হেয়ারটা স্ট্রেট। এই হেয়ারটা এবারে যদি আপনি কালকে জল নেন, তো পুরো হেয়ার যদি কাল থাকে তো স্ট্রেট হয়ে যাবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন,
কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো থ্যাংক ইউ।